সো গাইস, এখন আমি বের হচ্ছি বিকালে নাস্তা করার জন্য। তো করিমগঞ্জের প্রায় সকল হোটেলগুলোতে আমার খাবার টেস্ট করা হয়ে গেছে, কিন্তু একটা হোটেলে আমার খাবার অনেক ভালো লাগে। তো আমি সেখানে যাব, আপনারা আমার সাথেই থাকবেন। আমি দেখাবো সেখানে কি কি উন্নত মানের খাবার পাওয়া যায়। তো চলেন যাই, আমরা দেরি না করে সেই হোটেলের দিকে চলে যাই। তো আমরা হোটেলের কাছে চলে আসলাম। এখন আমরা হোটেলের ভিতরে ঢুকবো। আর ঢোকার সময় দেখলাম গরম গরম সিঙ্গারা আর সমোসা ভাজা হচ্ছে। আমি হোটেলের ভিতরে বসে পড়লাম। বললাম 3টি সিঙ্গারা 3টি সমোসা দেওয়ার জন্য। ওয়েটার আমার জন্য সিঙ্গারা আর সমোসা নিয়ে আসছে, কিন্তু আসার পরে দেখলাম আমাকে 2টি সমোসা আর 3টি সিঙ্গারা দিল। তাই ওয়েটারকে বললাম আরেকটি সমোসা দেওয়ার জন্য। সে আরেকটি সমোসা এনে দিল আমাকে। তখন দেখলাম যে মরিচের এত দাম থাকার সত্ত্বেও সে আমাকে 3টা মরিচ দিয়ে দিল। যাক, ভালোই হলো, সিঙ্গারার সাথে মরিচ, একটু একটু ঝাল। তো সিঙ্গারাটাকে প্রথম যখন কামড় দিলাম, আমার কাছে অন্যরকম একটা ফিলিংস আসছে। আমি দেখলাম আমার পাশে একজন ভাই আমার সেই খাবারের দিকে নজর দিচ্ছিল। তো আমি তাকে দিই নাই, কারণ খাবারটা ছিল অনেক মজার সুস্বাদু, তাই আমি সব একাই খাবো, কাউকে দিব না আমি। তো আমার খাবার শেষ। এরকম আরও মজার মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বাই।